হ্যালো এভরিওয়ান, ডোনার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের একটা রেসিপি। খুবই টেস্টি হয় খেতে, আর এটা তোমরা স্টার্টার হিসেবে খেতে পারো, ইভিনিং স্ন্যাক্স হিসেবে খেতে পারো। তোমাদের বাড়িতে যদি কোনো ছোটোখাটো পার্টি থাকে তখনও তোমরা স্টার্টার হিসেবে এটা গেস্টদের সার্ভ করতে পারো। এটা হলো প্রন মাঞ্চুরিয়ান। বানানো একদমই সহজ, আমি খুব ঘরোয়া উপায়ে এটা বানিয়েছি। তোমরা ভিডিওটা পুরো দেখো আর কমেন্টে আমাকে জানিও কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলিতে। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো প্রন মাঞ্চুরিয়ান বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম চিংড়ি মাছ। এটা মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য আমি দিয়ে দিলাম 1/2 টিস্পুন মতো নুন, আর দিলাম গোলমরিচের গুঁড়ো 1/4 টিস্পুন। এবার দেব আমি ময়দা 1 টেবিল স্পুন, আর দেব কর্নফ্লাওয়ার 1 টেবিল স্পুন। দুটোই সমান সমান দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে আমি এর থেকে আধাটা ডিম এই চিংড়ি মাছের মধ্যে দেব, কারণ চিংড়ি মাছ আমার খুব কম আছে, তার জন্য আমি আধা ডিম ইউজ করছি। তোমরা যদি বেশি চিংড়ি মাছ ব্যবহার করো তখন কিন্তু একটা ডিম পুরোই লাগবে। এবার এই ডিম দিয়েই চিংড়ি মাছটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু এখানে কোনো জল ইউজ করব না। দেখতে পাচ্ছ ডিমটা দিয়ে খুব সুন্দরভাবে কোটিং হয়ে গেছে চিংড়ি মাছের উপরে। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। দিয়ে আমি একটা সস বানিয়ে নেব। তার জন্য এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন টমেটো কেচাপ, আর নিচ্ছি গ্রিন চিলি সস 1 টিস্পুন। এবার দেব রেড চিলি সস 1 টিস্পুন, আর দিয়ে দিচ্ছি আমি সোয়া সস 1 টিস্পুন। আর আমি এটা ডার্ক সোয়া সস ব্যবহার করছি, তোমরা লাইট সোয়া সসও ইউজ করতে পারো। এবার এই সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের সস একদম তৈরি। দেখতে পাচ্ছ সসটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকেও আমরা সাইডে রেখে দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। তো এখানে কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে চিংড়ি মাছ আমি কড়াইতে দিয়ে দেব। আর এটাকে হাই ফ্লেমে আমাদের ভাজতে হবে, কারণ চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে এটা শক্ত হয়ে যায়। এজন্য হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট এগুলোকে গোল্ডেন কালার করে আমি ভেজে নেব। এবার এগুলোকে উল্টে দিচ্ছি 1 মিনিট পরে। তোমরা দেখতে পাচ্ছ সুন্দর গোল্ডেন কালার চলে এসছে। এবার ওই দিকটা হলেও আমরা এটাকে নামিয়ে নেব। তো 2 থেকে 3 মিনিট ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো একদম কুক হয়ে যাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এভাবেই আমি বাকি চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। এই বাকি মাছগুলোকেও আমি ভেজে তুলে নিচ্ছি। নিয়ে এবার এই কড়াইটাতে আমি সস বানাবো। তার জন্য আমি এখান থেকে তেলটা একদম কমিয়ে নিয়েছি। জাস্ট 1 টিস্পুন মতো তেল আমি কড়াইটাতে রেখেছি। তোমরা চাও তো এখানে অন্য কড়াইও ব্যবহার করতে পারো। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি কড়াইটাতে দিয়ে দেব 2 টেবিল স্পুন মতো কুচানো রসুন, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি করা। আর লঙ্কাটা কিন্তু তোমরা তোমাদের ইচ্ছে মতো কম বেশি ব্যবহার করতে পারো। এবার রসুনটা গোল্ডেন কালার হওয়া অবধি আমরা এটাকে ভেজে নেব। দেখতে পাচ্ছ রসুনটাতে খুব সুন্দর কালার চলে এসছে। এবার এতে আমি দিয়ে দেবো 2 টেবিল স্পুন কুচি করে রাখা পেঁয়াজ, একদম মিহি করে কুচিয়েছি আমি। আর এখানে আমি যে স্প্রিং অনিয়নের সাদা অংশটা থাকে সেটার থেকে নিয়েছি 3 টেবিল স্পুন। আর তোমাদের কাছে যদি স্প্রিং অনিয়নের সাদা অংশ না থাকে তাহলে কিন্তু তোমরা পেঁয়াজের কোয়ান্টিটিটা আরও 2 থেকে 3 টেবিল স্পুন বাড়িয়ে দিও। এবার হাই ফ্লেমে এই পেঁয়াজটাকে আমি সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নেব। ফ্লেমটা কিন্তু আমরা হাই রাখবো। এবার এতে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য নুন, একদম পেঁয়াজের হিসাবে খুবই সামান্য, 2 চিমটে মতো বলতে পারো আমি এটা এখানে নুন দিয়েছি। কারণ সসে নুন থাকে, আর আমরা এটা গ্রেভি করব না, জাস্ট ড্রাই একটা প্রন বানাবো, তো এর জন্য নুন খুবই কম লাগবে। আর পেঁয়াজটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে সসটা যে আমরা বানিয়ে রেখেছিলাম সেটা আমরা অ্যাড করে দেব। মিশিয়ে নেব খুব ভালো করে। আর এই সময় আমি ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। আর এই সসের বাটিটা ধুয়ে আমি 2 টেবিল স্পুন মতো জল দিয়ে দিলাম, যাতে সসটা নিচে লেগে না যায়। এবার এই জলটা ফোটা অবধি আমরা সসটাকে ফুটিয়ে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো ভিনেগার, আর দেব আমি হানি, এটা 1/4 টিস্পুন। আর তোমরা হানির জায়গায় চিনিও ব্যবহার করতে পারো। মিশিয়ে নেব, ভালো করে ফুটিয়ে নেব সসটাকে আমরা। দেখতে পাচ্ছ সসটা খুব ভালো করে ফুটে গেছে। এই আমাদের সস কিন্তু একদম রেডি। এবার প্রনগুলোকে আমরা এতে দিয়ে দেব। আর প্রনটা কিন্তু সসে দিয়ে আমরা খুব বেশি সময় ভাজবো না, তাহলে প্রনটা একদম বাইরেটা নরম হয়ে যাবে, তখন খেতে এটা ভালো হবে না। জাস্ট মিক্স করে নেব। নিয়ে ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু স্প্রিং অনিয়ন। তাহলে আমাদের প্রন মাঞ্চুরিয়ান একদম তৈরি। এবার ফ্লেমটা অফ করে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি।
এই দেখতে পাচ্ছ, জাস্ট মিক্স করলেই কিন্তু আমাদের প্রন মাঞ্চুরিয়ান একদম তৈরি। তো এই তৈরি হয়ে গেল আমাদের প্রন মাঞ্চুরিয়ান। আর ওপর থেকে আমি সামান্য একটু স্প্রিং অনিয়ন দিয়ে এটাকে গার্নিশ করে দিয়েছি। তোমরা রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর এটা তোমরা স্টার্টার হিসেবে খেতে পারো বা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারো। বাড়িতে গেস্ট এলেও তোমরা এটা সার্ভ করতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। বাই বাই।